চলার পথে ইউএসএ ব্লগিং এ আপনাদের সবাইকে আবারও স্বাগতম। কেমন আছেন আপনারা? আজ আমরা এখানকার যে স্নোস্টর্ম হয়েছে সারা রাত, তারপরে সকালে কাজে যাওয়ার মুহূর্তের যে পরিস্থিতি আশেপাশের, সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। আসলেও বিগত কিছুদিন ধরে আমেরিকার বিভিন্ন স্টেটে, নিউ ইয়র্ক, নিউ জার্সি সহ মিশিগান এবং আমার স্টেট যেটা ইলিনয়, সেখানের প্রত্যেকটা স্টেটে ব্যাপক তুষারপাত এবং তাপমাত্রা মাইনাস, কোনো জায়গায় 8, কোনো জায়গায় 10 এবং 12-13 ডিগ্রি সেলসিয়াসের নিচেও চলে যাচ্ছে। এবং পাশাপাশি আমার স্টেটের যে এমনি উইন্ডি স্টেট নামে খ্যাত, তার মধ্যে এবং তীব্র বাতাসের ফলে এই ঠান্ডা, স্নোস্টর্ম এবং বাতাস সব মিলিয়ে একদম ভয়াবহ অবস্থা, যার ফলে একদম জনজীবনে যে দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়েছে, সেটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, সবাই বের হয়ে গেছে এবং গাড়ি পরিষ্কার করতেছে। হাঁটা তো প্রায় অসম্ভব এখন, তারপরেও কাজে যেতে হয়, যে কারণে মানুষ কিভাবে কাজে যাবে, এই কারণ হচ্ছে যে এই যে স্নোফল হলে যে সমস্যাটা হয়, জিপ গাড়ি যেগুলো 4 হুইলার গাড়ি, সেগুলোর সমস্যা হয় না, কিন্তু এই যে ছোট যে প্রাইভেট কার, এগুলো নিয়ে চালাইতে গেলে দেখা যায় যে কোনো সময় স্কিপ করতে পারে। এই যে যেমন এই মহিলাটা সামনে হাইটা যাইতেছে, কোনো কারণে যদি স্কিপ হইয়া এই মহিলার শরীরে গাড়ির কোনো অংশ লাগে, তাইলে তো খবর আছে, সেই জরিমানা দিতে দিতে দেউলিয়া হইতে হবো। আচ্ছা, যাই হোক, সেই কথা না। কথা হচ্ছে যে দেখুন আশেপাশের স্নোর পরের যে পরিস্থিতি হয়, আজকের ব্লগে আমরা সেটি দেখব। তো চলুন আমার সাথে উপভোগ করুন আজকের আরেকটি নতুন ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ তো আপনারা গাড়িতে স্নোর সৌন্দর্য দেখলেন। সেই গাড়িটি বের করার জন্য যে কসরত করতে হয়, চলুন আমরা একটু ফ্ল্যাশব্যাকে দেখি যে আজকে সকালটা কিভাবে শুরু হয়েছিল। ভয়াবহ স্নো। তো আজকে দেখি স্নোতে কেমনে কি অবস্থা, কি পরিমাণ স্নো পড়ছে। পুরা গাড়ি একদম সাদা হয়ে গেছে। গাড়ি এখন এগুলো পরিষ্কার করতে হবো। প্রত্যেকটা গাড়ির কি অবস্থা, সব ঢেকে গেছে, সব ঢেকে গেছে প্রায়। এই যে আমার গাড়ির
এই অবস্থা, এখানকার গাড়ির এই অবস্থা, পুরা মনে হচ্ছে একটা বরফের গাড়ি। এখন এই ঘটনা হচ্ছে যে এখানে যে পরিমাণ স্নো পড়ছে, এটা যদি না সরায় তাহলে গাড়ি বাই করা যাবে না, গাড়ি পুরা স্টাক হয়ে যাবে। পুরা পার্কিং লট এখন পরিষ্কার করতে হবে, তো ইজি টাক না, তারপরেও করতে হবে মোটামুটি। এখন আকাশ থেকে পড়তেছে, ওয়েদারে বলতেছে যে আগামী আরো 4 দিন এরকম স্নো থাকবে আর কি। তো আগে গাড়ি পরিষ্কার করা দেখি, তারপরে সামনে কি অংশ, আর যদি গাড়ি বাই করা যায় তাহলে একটু গাড়ি চালায় দেখবো আর কি, কি অবস্থা, কি আসে বিষয়। এই হচ্ছে রাস্তার অবস্থা। মানুষজন সব স্নো পরিষ্কার করতেছে। এই যে বাসার সামনে পুরা গাছপালা, ভাবছিলাম গাড়ি নিয়ে বেরোয় একটা, কিন্তু আমার সাহস হইতেছে না। প্রত্যেকটা জায়গায় এইভাবে বরফ হয়ে রয়েছে, যদি বাই চান্স গাড়ি স্টাক হয়ে যায় তাহলে খবরই আছে। কতক্ষণ হাঁটায় দেখাই, দরজা পর্যন্ত বরফ এসে গেছে। বিশ্রী অবস্থা চারদিকে। বাসার সামনে যার যার পরিষ্কার করছে, কিন্তু এই রাস্তাটা বেশি বাজে অবস্থা। পুরা গাড়ি সব তো এই হচ্ছে অবস্থা।
হ্যালো অপু ভাই, Hi, Appa. কি খবর? আপনি কি স্নো দেখে এক্সাইটেড হয়ে গেলেন নাকি? Hey, I'm seeing snow first time in my life, so I'm enjoying it. ওকে, এনজয়। দিস ইজ শিকাগো, ওকে? ইউ হ্যাভ টু এনজয় স্নো, কোল্ড। গুড জব অপু ভাই। ইউ ক্লিনিং ইউর সিস্টার কার? I wish I can. নো, মেক স্নোবল, মেক স্নোবল। হাত একটু পরে ঠান্ডা হয়ে যাবো, আর কিছু করা লাগবে না। গ্লাভস দাও অপু ভাইকে, গ্লাভস দাও। তোমার গাড়িতে এক্সট্রা গ্লাভস। আচ্ছা, অপু ভাই সেই থাকে ফ্লোরিডা। অপু ভাই হলো আমার Brother-in-law. ব্রাদার ইন ল। তো সে থাকে ফ্লোরিডা, সে কখনো স্নো দেখে নাই, তো আসছে শিকাগো বেড়াইতে স্নো দেখার জন্য। তো অপু ভাই এনজয় করেন, হ্যাঁ? Hey, no gloves. I'm snowman. জীবনে খেলি না। You right, Dulabai? Yeah. Thanks. You have a cold. হ্যাঁ, আপনার দান, আমার এক্সট্রা গ্লাভস আছে গাড়ির ভিতরে, দিতেছে। আপনি পকেটে হাত দিয়ে রাখেন আপাতত, আমি দিতেছি গ্লাস। No, আমার ফোনও যেন আসতে লাগে। আসো কাছে, আসো ঠিক আসো। কয় ইঞ্চি স্নো পড়ছে? আজকে 8 থেকে 10 ইঞ্চি পড়ার কথা। এনে হবো 8-10 ইঞ্চি তুলবই। গাড়ির উপরে 6-7 ইঞ্চি পড়ছে। অপু ভাই, Yeah. how it feel? দেখছেন কি অবস্থা? বাইরে ভিডিও করো। হ্যাঁ, করতেছি। Enjoying the snow. Right. এটা শুধু দেখার জন্যই কিন্তু ভালো, থাকার জন্য। হ্যাঁ, ইউ রাইট। কেউ ক্লিন না করলে আজকে পার্কিং লট থেকে গাড়ি বের করা মুশকিল হবে। তাহলে আপনার আমি এই দিতেছি। গ্লাভস দাও। হ্যাঁ, আমাদের গ্লাভস আছে এক্সট্রা। Life is not easy in Chicago. Oh yes. For fun, one day, 2 Oh days. yeah, it's good. Okay. I got jacket, my brother-in-law giving me everything. He putting my picture on the YouTube. Look at that, my cousin sister, she's হ্যালো ভাবি, yeah. হাউ আর ইউ? My brother-in-law. Yeah, look at that. Look at that, my feet. Huh? Yeah, I'm gonna drive it. He gave me his shoe. The big shoe. The small shoe. Alright, now let's go. Let's see the snow. And then you can come home. Love you. Thank you, baby. Love you.
বিদেশের লাইফ এনজয়।